হয়ে আকাশের মেঘ নামে মাটির কাছে ধরা দেবে বলে, তেমনি কোথা থেকে মেয়েরা আসে পৃথিবীতে বাধা পড়তে। তাদের জন্য অল্প জায়গায় জগৎ, অল্প মানুষের, ওইটুকুর মধ্যে আপনার সবটাকে ধরানো চাই, আপনার সব কথা, সব ব্যথা, সব ভাবনা। তাই তাদের মাথায় কাপড়, হাতে কাঁকন, আঙিনায় বেড়া। মেয়েরা হলো সীমা স্বর্গের ইন্দ্রাণী। কিন্তু কোন দেবতার কৌতুকহাস্যের মতো অপরিমিত চঞ্চলতা নিয়ে আমাদের পাড়ায় ছোট মেয়েটির জন্ম? মা তাকে রেগে বলে দস্যি, বাপ তাকে হেসে বলে পাগলি। সে পলাতকা, ঝর্ণার জল, শাসনের পাথর ডিঙিয়ে চলে। তার মনটি যেন বেনুবনের উপর ডালের পাতা, কেবলি ঝিরঝির ঝিরঝির করে কাঁপছে। আজ দেখি সেই দুরন্ত মেয়েটি বারান্দায় রেলিংয়ে ভর দিয়ে চুপ করে দাঁড়িয়ে। বাদল শেষে ইন্দ্রধনুটি বললেই হয়। তার বড় বড় দুটি কালো চোখ আজ অচঞ্চল, তমালের ডালে বৃষ্টি দিনে ডানা ভেজা পাখির মতো। ওকে এমন স্তব্ধ কখনো দেখিনি। মনে হলো নদী যেন চলতে চলতে এক জায়গায় এসে থমকে সরোবর হয়ে গেছে। এই বাদলায় আমাদের পাড়ার মেয়েটি বারান্দার রেলিং ধরে চুপ করে দাঁড়িয়ে। তার বোন এসে তাকে বললে মা ডাকছে। সে কেবল সবেগে মাথা নাড়ল, তার বেনি উঠল দুলে। কাগজের নৌকা নিয়ে তার ভাই তার হাত ধরে টানলে, সে হাত ছিনিয়ে নিলে। বৃষ্টি পড়ছে, অন্ধকার আরো ঘন হয়ে এলো। মেয়েটি স্থির দাঁড়িয়ে। আদি যুগের সৃষ্টির মুখে প্রথম কথা জেগেছিল জলের ভাষা, হাওয়ার কণ্ঠে। লক্ষ কোটি বছর পার হয়ে সেই স্মরণ বিস্মরণের অতীত আজ বাদলার কলস্বরে ওই মেয়েটিকে এসে ডাক দিলেন। ও তাই সকল বেড়ার বাইরে চলে গিয়ে কেমন হারিয়ে গেল। কত বড় কাল, কত বড় জগৎ, পৃথিবীর কত যুগের কত জীবন লীলা, সেই সুদূর, সেই বিরাট আজ এই দুরন্ত মেয়েটির মুখের দিকে তাকালো মেঘের ছায়ায়, বৃষ্টির কলশব্দে। ও তাই বড় বড় চোখ মেলে নিস্তব্ধ দাঁড়িয়ে রইল, যেন অনন্তকালেরই প্রতিমা। আকাশ কালে হতাশ নাই যে ঘুম আকাশ কালে হতাশ নাই যে ঘুম নয়নে দুয়ারে হে প্রিয়তম, চাই যে বারে বার পরাণ সখা, বন্ধু হে আমার, আজি ঝড়ে রাতে তোমার অভিশাপ।
পরা